রাত্রে ঘুমের সময় প্রচণ্ড কাশি হলে ঘুমের 12টা বেজে যায়। অনেকেই মনে করেন এই কাশির কোনো চিকিৎসার প্রয়োজন নেই। ঘুমের সময় যে কাশি হয় তা অনেক গুরুতর রোগের লক্ষণ। হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা, তাই এই চিকিৎসার দ্বারা রোগটি সম্পূর্ণভাবে আরোগ্য করা যায়। অবহেলা না করে এই রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা করান। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী 4টি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই রোগটির কতগুলো কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের জানার প্রয়োজন, কেননা আমরা এই কারণ যদি না জানি তাহলে আমরা কিন্তু সেইভাবে চিকিৎসাটা এগোতে পারবো না। তো এই কারণগুলোর মধ্যে রয়েছে হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা শ্বাসযন্ত্রের কোনো সংক্রমণের জন্য কিন্তু রাত্রে প্রচণ্ড কাশি হতে পারে। তাছাড়া অ্যাসিডিটি বা বদহজম, বিছানার ধুলোবালির জন্যও কিন্তু রাত্রে প্রচণ্ড কাশি হয়। এবার এই রোগটি চিকিৎসার জন্য 4টি রেমেডিসের প্রধান লক্ষণগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 4টি রেমেডিসের লক্ষণগুলো, প্রধানতম লক্ষণগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে কোনো রকম অসুবিধা হবে না। নাম্বার 1 রেমেডি রয়েছে কোনিয়াম ম্যাকুলেটাম। এই কোনিয়াম ম্যাকুলেটামের রোগীরা হয় শীতকাতর, বলবান ব্যক্তি এবং অলস প্রকৃতির। আপনারা অনেকেই জানেন যে এই কোনিয়ামের রোগীরা কিন্তু শীতকাতর হয় এবং অলস প্রকৃতির হয়। অলস মানে এরা কোনো কাজকর্ম করতে চায় না। গলা শুষ্ক থাকে, ষড়যন্ত্রের উত্তেজনা হেতু কাশিতে দম আটকানোর মতন অবস্থা হয়, কাশি রাত্রে শুলে বৃদ্ধি পায়। এই যে বিষয়টা আমরা অনেকেই জানি যে কাশির উৎপত্তি স্থল কিন্তু ফুসফুস, কিন্তু এটা সেরকমটি হয় না। এই কোনিয়ামের কাশি প্রায় এই গলার উত্তেজনার জন্য হয়, বিষয়টা এই। এবং এত পরিমাণে কাশি হয় তাতে মনে হয় যেন দম আটকে যায়, এবং এই কাশি কিন্তু রাত্রে যখন রুগীরা শয় তখন কিন্তু এর কাশি কিন্তু বৃদ্ধি পায়। রুগীদের নিদ্রাকালে প্রচুর ঘাম হয় এবং কোনো পিপাসা থাকে না। ঘাম হয়, অবশ্যই ঘাম হয়, এবং এদের কিন্তু কোনো পিপাসা থাকে না আমাদের এই পালসেটিলা রেমেডিসের মতো। এর রুগী যে কোনো বিষয়ে কিন্তু সহানুভূতি অথবা আনন্দ অনুভব করে না, এবং এরা নোনতা জাতীয় খাদ্য খেতে কিন্তু খুব পছন্দ করে, কিন্তু স্নান করতে চান না। যদি কোনিয়াম ম্যাকুলেটামের রুগী হয় তাহলে এই ঘটনাগুলো থাকবে। এই কোনিয়াম ম্যাকুলেটামের রুগীরা যে কোনো বিষয়ে কোনো অনুভূতি, সহানুভূতি বা কোনো আনন্দ পায় না। একটা আনন্দের জিনিসের যে একটা আনন্দ পায়, দুঃখের জিনিসের যে দুঃখ পায়, কোনিয়াম ম্যাকুলেটামের রুগীদের মধ্যে কিন্তু এই বিষয়টা থাকে না। কোনিয়াম ম্যাকুলেটাম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে এই চ্যানেলের 175 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 2 রেমেডি রয়েছে সাইক্লামেন ইউরোপিয়াম। এই সাইক্লামেন ইউরোপিয়ামের রুগীরা হয় শীতকাতর, শ্লেষ্মা প্রধান ধাতুর এবং খিটখিটে। রুগীদের মুখের স্বাদ এত পরিমাণে লবণাক্ত হয় যে যা আহার করে তা মনে হয় যেন লবণে পরিপূর্ণ। এটা একটা বিশেষ লক্ষণ। যদি এই সাইক্লামেনের রুগী হয় তাহলে কিন্তু তাদের মুখে কিন্তু লবণের স্বাদ পাবে, এত পরিমাণে লবণের স্বাদ পায়। তারা যে কোনো খাদ্যখানা খাক না কেন, তারা যখন মিষ্টিও খায় মনে হয় যেন সেই মিষ্টিটি লবণে পরিপূর্ণ। এই লক্ষণটা অবশ্যই পাওয়া যাবে। রুগীরা দেখতে হৃষ্টপুষ্ট হলেও রক্তহীন এবং পিংসে বর্ণের হয়। এরা এই সাইক্লামের রুগীরা দেখতে বেশ মোটাসোটা হয় কিন্তু তথাপিও রক্তহীন, এই অ্যানিমিয়াগ্রস্ত। অ্যানিমিয়া হলে যেমন মুখ বা শরীরে ফ্যাকাশে বর্ণ হয় সেরকমটি থাকে। রুগীদের ক্ষুধা বিশেষ একটা থাকে না, এবং এরা রুটি, মাখন, ঘি, মাংস একদমই খেতে পছন্দ করে না। এতে কিন্তু এদের ঘৃণা এসে যায়। যদি এই সাইক্লামের রুগী হয় তাহলে কিন্তু এই লক্ষণটি একটা বিশেষ লক্ষণ। এদের কিন্তু ক্ষুধা তৃষ্ণা থাকে না, এবং এরা যে খাবারগুলোর নাম বললাম এগুলো কিন্তু খেতে চায় না, এগুলোর প্রতি একটা ঘৃণা এসে যায়। সাইক্লামেন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলে 331 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে হেপার সালফার।
রোগীরা হয় শীতকাতর, রাগী এবং কলহপ্রিয়। হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস রোগটা যাই হোক না কেন, এর কাশি কিন্তু রাত্রে বৃদ্ধি পায়। রোগীদের দিবারাত্র প্রচুর পরিমাণে টক গন্ধযুক্ত ঘাম হয়। আপনারা এই কথাটি অনেকেই জানেন যে হেপার সালফারের রোগীদের কিন্তু যে ঘাম হয়, প্রচুর পরিমাণে ঘাম হয়, সেই ঘামে কিন্তু টক গন্ধ থাকে। রোগী যদি শিশু হয় তাহলে কাশির আগে এবং পরে কিন্তু কাঁদে, এই যে একটা বিশেষ লক্ষণ। যদি রোগী শিশু হয় তাহলে কিন্তু এই লক্ষণটি পাওয়া যাবে। এরা টক, ঝাল এবং উগ্র দ্রব্য খেতে পছন্দ করে হেপার সালফারের রোগীরা। হেপার সালফার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলে 223 নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি 223 নং ভিডিও দেখবেন কেন এবং সেখানে কিভাবে যাবেন। তো প্রত্যেকটা রেমিডিসের নামের ডান দিকে দেখুন সংখ্যা লেখা হয়েছে, এখানেও লেখা হয়েছে হেপার সালফার 223V। এই 223টা হচ্ছে ভিডিও নাম্বার। আপনি যদি এই 223 নংয়ের ভিডিও বা অন্য যে কোনো ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলের যেখানে হোমিও ইন নাম্বারস লেখা আছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলের যতগুলো ভিডিও আছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে 223 নং ভিডিওতে ক্লিক করলে কিন্তু হেপার সালফারের ভিডিওটি ওপেন হয়ে যাবে। নাম্বার 4 রেমেডি রয়েছে মার্কসল। এই মার্কসলের রোগীরা হয় উভয় কাতর এবং অস্থির। উভয় কাতর মানে শীতকাতর এবং গরম কাতর। এর কাশি রাত্রে বিছানার গরমে এবং ডান দিকে চেপে শুলে বৃদ্ধি পায় এবং বাঁ দিকে চেপে শুলে কিন্তু উপশমিত হয়। আপনারা এটা অনেকেই জানেন যে মার্কসলের সমস্ত রোগ ব্যাধিগুলো কিন্তু বিছানার গরমে বৃদ্ধি পায়, রাত্রে বৃদ্ধি পায়। তবে এই কাশির বিশেষ একটা লক্ষণ রয়েছে, এই মার্কসলের কাশি কিন্তু ডান দিকে চেপে শুলে কিন্তু বৃদ্ধি পায় আর বাঁ দিকে চেপে শুলে উপশমিত হয়। রোগীদের জিভ পুরু, তাতে দাঁতের ছাপ থাকে এবং মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। যদি মার্কসলের রোগী হয় তাহলে কিন্তু তার মুখ দিয়ে কিন্তু দুর্গন্ধ বের হবে। এদের প্রচুর পরিমাণে ঘাম হয় এবং পিপাসাও থাকে প্রচুর। এর আগেরটার কিন্তু উল্টো লক্ষণ। আর এদের ঘাম হয়, তো ঘাম হলে পিপাসা হয়। আগে যে রেমেডিসটা আমি বললাম সেটা কিন্তু ঘাম হয় কিন্তু পিপাসা থাকে না। এরা দুধ, রুটি ও মাখন খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। মার্কসল সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে এই চ্যানেলের 254 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।